नमस्कार बंधुगण, केमन आपनारा? आशा करी सकले भलो आपनिए चले आर एक नतून भिडियो। तो आज के भिडियो अपन जे गाड़ी कथा बोलो अपन का गाड़ी कथा तुले धरती से आपनर गत 15 बचर धरे भारत मार्केटे राजकीय स्टाइले राजत्व कर चले अपन कथा भेबे प्रत्येक मुहूर्ते क्योंकि ये गाड़ी अपग्रेड कर चले दुर्दान्त माइलेज और जबरदस्त परफरमेंसर कारण आज के प्रत्येक ग्राहक मने क्योंकि से जगह तरह पाकापुक्त कर फेले। तो आज के गाड़ी अपन का देखो से महिंद्रा बोलेरो पिकअपर ही एक नतून भार्सन गाड़ी। तो किछु दिन आगे लॉन्च हो तार आगे अपना जो गाड़ी छो 1.7 से गाड़ी क्योंकि एक बिग बजेटर मध्य जेहेतु चले जा तो अने से नवा सम्भव छो ना सेटार ही कथा भेबे कम्पानी कम बजेटर मध्य एक भलो गाड़ी लंच कर तो से गाड़ी हमें देखे नीब। तो आसन परिचित करूँ ये महिंद्रा बोलेरो पिकअप 1.4 मॉडल जेटा आपनर आगे 1.2 मॉडल मध्य उपलब्ध छिल BMT नामे 1.4 मॉडल सिटी पिकअप। ये गाड़ीटर बेपारे जानार जन्य आमरा चले एसेछि मालदार मानिकचक थानार अंतर्गत SN मोटर्स ब्रांचे एवं एखानकार ब्रांच मैनेजार रयेछेन ओनार काछ थेके आमरा ए गाड़ीटर तथ्य एवं दाम डिटेल सम्बन्धे जेने नेब एवं जेनारा गाड़ी निबेन मने करछेन भाबछेन ओनार संगे सरासरि जोगाजोग करे नेबेन। तो आसुन आमरा देखे निच्छि ओनाके। नमस्कार स्यार, भालो आछेन? नमस्कार भिउयार्स, आमी शिवरंजन सिंह महिंद्रा सेल्स कन्सल्टेंट एंड मानिकचक ब्रांच मैनेजर। ये महिंद्रा बोलेरो मैक्सी ट्रक छिलो सेटाके न्यू वर्शन करे प्रत्येकटा कस्टमारेर काछे सहज भावे सहज उपलब्धिते जाते सहज भावे गाड़ीटा निते पारे तार जोन्नो नतून वर्शने आमादेर ए गाड़ीटा एसेछे जेटा बला होयेछे सिटी पिकअप। जेटा आगे मैक्सी ट्रक छिलो बोलेरो मैक्सी ट्रक सेटाके न्यू वर्शन करे नतून भावे मडिफाई करे एई एसेछे आमादेर। देखे निन आपनारा, एटा होच्छे सिटी पिकअप जार पासिंग आपनारा बाड़िये दिए आगे छिलो 1200 केजि पासिंग, सेई पासिंगटाके बाड़िये दिए एखन करेछे 1400 केजि पासिंग। अच्छा स्यार, एई गाड़ीटी जे निबे कस्टमर तो माने कि भेबे ना कि एमन स्पेशलिस्ट ए गाड़ीटीते रयेछे जे कस्टमर ए गाड़ीटी गाड़ीटा सत्यिकारे खूब भालो गाड़ी एबं कम बजेटर मध्य कस्टमर के तुले दीते एर खासियत एटाई होच्छे प्रथमे देखते पाच्छेन आपनारा नतून लुकेर गाड़ी बोलेरो महिंद्रा सिटी पिकअप। एटा इंजिन सामनेर इंजिन क्षमता होच्छे 64 हर्स पावर, सिसी होच्छे 195 निउटन मीटर टर्क एवं 2523 सिसिर गाड़ी। ये गाड़ीटाते आपनी पाच्छेन फ्यूल टैंक 45 लिटारे फ्यूल टैंक गाड़ी। एटा होच्छे महिंद्रा M2DI इंजिनेर गाड़ी 4 सिलिंडार एवं 2.5 लिटार्स। एबार डालाटा बोली, डालाटा जेटा होच्छे सेटा होलो 8 फुट 7 इंच डाला। एटा बड़ो करेछे, आगे छिलो आमादेर 8 फिटेर डाला सेटाके 8 फिट 7 इंच डाला करे दिएछे एवं नतून सब इंटेरियर जत आछे सब नतून वर्शन आछे, नतून सब किछु भेतरे आपनी देखते पाबेन आपग्रेड वर्शने सब किछु करा होयेछे। पिछने जेटा आगे एक्सेल छिलो सेटाके एखन एक्सेलेर उपरे पात्ती करे दिएछे एवं पात्तीर संख्याओ बाड़िये दिएछे जेटाके अनेक बेशी पेलोड निये जेते पारे एवं मार्केट मार्केटेर अनुजायी कस्टमारेर अनुजायी एटा बेशी क्यारि करते पारबे माल। तो आमरा सारे का सुनलाम प्राथमिक भावे, तो एबार आपनादेर के गाड़ी डिटेल्स टी आमरा देखाच्छी आपनादेर के। तो प्रथमे आमरा चले आसछी गाड़ी विंडशील्ड। तो गाड़ी विंडशील्ड देखते पाच्छेन बेश बड़ो सरो विंडशील्ड गाड़ी टोटल टाइप आर बड़ो सरो विंडशील्ड थाकार जन्य गाड़ीर भिजिबिलिटी कारण ड्राइवर जे गाड़ी चालाबे भेतर थेके सेटार भिजिबिलिटी एकटा असाधारण भावे पावा जाबे एबं तार साथे देखते पाच्छेन दुटो वाइपार देवा रयेछे क्लिन करार जन्य। तारपर आमरा आपनादेरके देखाच्छी गाड़ीर बोनेट। तो एखाने गाड़ी बोनेटटा देखते पाच्छेन एक छोटो करे एखाने बेश सुंदर डिजाइन करा रयेछे देखते पाच्छेन, मडिफाई करा रयेछे सुंदर देखते जाते भालो लागे आकर्षणीय लागे गाड़ीटी एवं तार साथे एखाने मिडिले देखते पाच्छेन महिंद्रा सिग्नेचार ग्रिल देवा रयेछे क्रोम फिनिशेर उपरे एवं एई क्रोम फिनिशेर जे सिग्नेचार ग्रिल देवा रयेछे एटी किन्तु प्रत्येकटा महिंद्रा गाड़ीते प्रत्येकटा फ्रंटे देवा थाके जार जन्य गाड़ीटी किन्तु असाधारण एटी आकर्षणीय लुक देय एवं तार साथे दुई साइडे देखछेन रिफ्लेक्टर मल्टीफोकासेर हेडल्याम्प रयेछे एवं तार साथे बडी कलर बाम्पार रयेछे एखाने मेटालेर এবং বাম্পারে এখানে দেখতে পাচ্ছেন বাম্পারের সাথে বাম্পারের মধ্যে দেওয়া রয়েছে রিফ্লেক্টর স্টিকার দেওয়া রয়েছে এবং স্টিকারের সাথে এখানে একটা ছোট লাইটের অপশন দেওয়া রয়েছে ত্রবলা যাতে গাড়িটি দূর থেকে যাতে বোঝা যায় এবং নিচে দেওয়া রয়েছে ফগ ল্যাম্প দেওয়ার এখানে অপশন রয়েছে পরে থেকে এখানে ফগ ল্যাম্প অ্যাড করতে পারবেন। এরপর আমরা চলে আসছি সাইড প্রোফাইলে। তো সাইড প্রোফাইলে যদি আমরা দেখি তো সাইড প্রোফাইলে প্রথমে নজর চলে যাবে আমাদের টায়ারের উপর। তো টায়ার দেখতে পাচ্ছেন এখানে 15 ইঞ্চির টায়ার এবং রিম দেখতে পাচ্ছেন রিম রয়েছে এবং 6টা নাট দিয়ে এখানে কিন্তু এটাকে এস্টাবলিশ করা হয়েছে এবং তার সাথে দেখতে পাচ্ছেন এখানে হুইল আর্চেস দেওয়া রয়েছে বডি কালার হুইল আর্চেস যাতে গাড়িটা চলার সময় যাতে কোনো রকম
নোংরা যাতে গাড়ির বডিতে এসে যাতে না লাগে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে সাইডে একটা আপনার দেওয়া রয়েছে ছোট একটা ইন্ডিকেটর, যেটা গাড়ির লুকসটিকে আরও কিউট করে তুলছে। এবং তার সাথে এখানে দেওয়া আছে বুলেরো সিটি পিকআপের এখানে বেজিং দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের উপরে এখানে দেওয়া রয়েছে লুকিং গ্লাস। সাইডে যদি দেখিতে সাইডে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন চ্যাসিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ল্যাডারশিপ চ্যাসিস। যেহেতু ল্যাডারশিপ চ্যাসিস থাকার কারণে আপনি গাড়িতে কিন্তু বেশি পরিমাণে কিন্তু লোড নিতে পারবেন। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস, আগে এই মডেলে যেটা আপনার বিএমটি গাড়ি ছিল সেটাতে কিন্তু পাত্তি যে ছিল আপনার এক্সেলের নিচ দিয়ে ছিল। দেখতে পাচ্ছেন এক্সেলের নিচ দিয়ে পাত্তিটা ছিল, কিন্তু সেটাকে মডিফাই করে কিন্তু পাত্তিটাকে দেওয়া হয়েছে এক্সেলের উপর দিয়ে, যার জন্য হেভি লোড নিতে পারবেন। এরপর আমার পিছন প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখানে ব্যাকলাইট দেওয়া রয়েছে এখানে, এবং তার সাথে দেওয়া রয়েছে দুটো সেন্সার, যাতে আপনি গাড়িটি ব্যাকে নেওয়ার সময় যাতে আপনার পিছনে যাতে কোনো কিছু সঙ্গে যাতে টাচ না হয় গাড়িটা, কিংবা ধাক্কা যাতে না লাগে, তার জন্য আপনার এখান থেকে একটা সিগন্যাল আপনি পেয়ে যাবেন। এবং ডালাটা হোল্ড করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ডালার সাইজ বেশ পিকআপের মধ্যে সবথেকে বড় শ্রেণীর এটা ডালা। এবং এই ডালার সাইজ হচ্ছে আপনার 8 ফিট 7 ইঞ্চি। তো কম বাজেটের মধ্যে ডালাটাও বেশ বড় সড়ো পাচ্ছেন, তার সাথে পেলোড তো পেয়ে যাচ্ছেন আপনি 1.4 1400 কেজির আপনি এখানে পেলোড পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িটি যে আছে আপনি এবার কোন কাজে ইউজ করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই গাড়িটি কিন্তু আপনাকে বিজনেস গ্রো করার জন্য কিন্তু যথেষ্ট কিন্তু সহযোগিতা করবে, কারণ বাজেটের খুব কম বাজেটের মধ্যে আপনি একটা ভালো পিকআপ পেয়ে যাচ্ছেন। আর পিকআপ তো নেওয়ার সবারই একটা স্বপ্ন থাকে, কিন্তু যেহেতু 1.7 যে গাড়িটি রয়েছে সেটা কিন্তু খুব বড় বাজেটের গাড়ি হয়ে যাচ্ছে, অনেকে নিতে পারে না। তো তাদের কথা ভেবেই কিন্তু কোম্পানি কিন্তু এই গাড়িটি কিন্তু লঞ্চ করেছে। তো পিছনের টায়ারটাও দেখতে পাচ্ছেন, পিছনের টায়ার সেম কন্ডিশনারই, একই টায়ার 15 ইঞ্চির টায়ার। এবং গাড়ির যে ডালার যে আপনার মেটাল সিট রয়েছে এটা কিন্তু 0.99 mm সিট, ক্ষয় ক্ষমতাটা কিন্তু কম এবং লাস্টিংটা বেশি করবে। এবং ট্যাঙ্কি এখানে দেখতে পাচ্ছেন, এখানে ফুল ট্যাঙ্কি রয়েছে, ট্যাঙ্কি হচ্ছে আপনার 45 লিটারের ক্যাপাসিটি। এরপরে আমরা চলে আসছি, আসুন আপনাদেরকে দেখালাম বাইরের প্রোফাইলটা দেখালাম, এবার আমরা ক্যাবিনেটটা ভেতর প্রোফাইলটা আপনাদেরকে দেখাবো। ভিতর প্রোফাইলটা বেশ সুন্দরভাবে মডিফাই করা রয়েছে, এবং দেখতে পাচ্ছেন এখানে সিলিংটা বেশ সুন্দরভাবে মডিফাই করা রয়েছে। এবং পেছনের দিকে দেখতে পাচ্ছেন একটা এখানে কাঁচ গ্লাস দিয়ে এখানে ই করা হয়েছে। এখানে আপনার জানলা যে আছে এটা কিন্তু খোলার কোনো অপশন নেই এখানে। এবং তার সাথে আমরা সামনে ফ্রন্টে দেখাচ্ছি আপনাদেরকে ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা এখানে যেটা রয়েছে এটা কিন্তু ড্যাশবোর্ড যে কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কোনো দিনও কিন্তু এই ড্যাশবোর্ডটা কিন্তু পুরনো হবে না। আপনি যেমন দেখছেন তেমনই কিন্তু আপনার ড্যাশবোর্ড একই কন্ডিশনে কিন্তু থাকবে। তো স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্টিয়ারিং, স্টাইলিশ স্টিয়ারিং। এবং তার সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হেডলাইটের অপশন, এখানে আপনার যদি কোনো এক্সট্রাভাবে সুইচ আপনি অ্যাড করতে পারেন। এবং তার সাথে এখানে রয়েছে রিজেনারেশন, অর্থাৎ এর আগের আমাদের ডিসক্রিপশনে ভিডিও একটা দেওয়া আছে রিজেনারেশন, সেখানে আপনারা পেয়ে যাবেন এটা কী জন্য দেওয়া রয়েছে। ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে ডিজিটাল মিটার, সম্পূর্ণ ডিটেলসটা আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে গিয়ার দেখতে পাচ্ছেন, ম্যানুয়াল গিয়ার এখানে রয়েছে 6টা গিয়ার রিজার্ভ নিয়ে, তার সাথে এখানে রয়েছে 12 ভোল্টের চার্জার আপনি পয়েন্ট পেয়ে যাচ্ছেন, লং রুটে যাওয়ার সময় হয়তো আপনি আপনার মোবাইলটা চার্জ করতে পারেন। এবং এখানে রয়েছে আপনার মিউজিক সিস্টেমের অপশন, আপনি এখানে মিউজিক সিস্টেম অ্যাড করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন লোয়ার গ্লোভ বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনি প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু এখানে রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে কো ড্রাইভার যে বসবে, কো ড্রাইভারে এখানে হ্যান্ড গ্রিপ দেওয়া রয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আগে এই পিকআপের মধ্যে যেটা ছিল আপনার কো ড্রাইভারের সিট, সেটা সিঙ্গেল সিট ছিল, যার জন্য এখানে দুজন কিন্তু বসতে একটু অসুবিধা হতো, কিন্তু এখানে কিন্তু সিটটাকে কিন্তু লং করে দেওয়া হয়েছে এবং বেশি বড় করা হয়েছে। এবং সিটটা দেখতে পাচ্ছেন খুব কুশল সিট, খুব নরম, এবং এখানে কিন্তু দুজন কিন্তু আরামে বসতে হবে। আপনাদের দেখাচ্ছি সিট বেল্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ELR সিট বেল্ট, অর্থাৎ ইলেকট্রিক লকিং সিস্টেম সিট বেল্ট। তো আপনাদেরকে দেখাচ্ছি একবার, এটা যদি আস্তে করে টানা হয় তো অটোমেটিক চলে আসবে, কিন্তু এটা যদি জোরে পাঞ্চ করা হয় তাহলে কিন্তু এখানে কিন্তু লক হয়ে যাবে। তাহলে আপনার যদি গাড়ি চালাবার সময় যদি কোনো কারণবশত যদি কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে হয় তাহলে আপনাকে যে আছে সামনের দিকে ঝুঁকে যেতে কিন্তু থেমে দিবে। তো আপনাদের কাছে গাড়িটি দেখালাম, ভেতর প্রোফাইল এবং বাইরের প্রোফাইল দেখালাম, এবার আমরা স্যারের কাছ থেকে আবার জেনে নেব গাড়িটা কী করে পাওয়া যায়, যে গাড়িটি আপনারা যদি নেওয়ার যদি মনে করেন যে নেব, তাহলে আমরা গাড়িটা কী করে আপনার
আপনারা পাবেন এবং পারচেজ করতেন সেটা আমরা স্যারের কাছ থেকে জেনে নিয়েছি। আপনারা গাড়িটা দেখলেন, আপনাদের নিঃসন্দেহে গাড়িটা ভালো লাগবে এবং আপনাদের জন্যই গাড়িটা অলরেডি মাহিন্দ্রা এই গাড়িটাকে তৈরি করেছে এবং পেলোড বাড়িয়ে দিয়েছে, মাইলেজও বাড়িয়ে দিয়েছে। যেটা আমার আগে বলা হয়নি সেটা আবার একবার বলে নিই, যেটা মাইলেজ ছিল, যেটা যে কোনো নর্মালি পিকআপের মাইলেজ পাবেন আপনি 12-14, এখন এই এটাকে মাইলেজ বাড়িয়ে দিয়ে সিটি পিকআপে করেছে 17.2 মাইলেজ করেছে। ফিউল ট্যাঙ্ক তো আমি আগেই বলেছি, তো আপনাদের নিশ্চয় ভালো লাগবে। যদি কেউ নিতে চান গাড়িটা, তাহলে আমাদের বিভিন্ন রকমের অপশান আছে। যদি আপনাদের কাছে পুরনো গাড়ি থাকে সেটা এক্সচেঞ্জ করেও আমরা এই গাড়িটা দিতে পারবো। কেউ যদি নর্মাল ডাউন পেমেন্ট করে যদি গাড়িটা নিতে চান, তার জন্যও আমাদের কাছে অপশান আছে। আমরা লোন করে দিব, লোনেরও অপশান আমাদের কাছে আছে। আমরা 4-5টা ফাইন্যান্স নিয়ে কাজ করি, যে কোনো ফাইন্যান্সে আপনার কাছ থেকে লোন অনায়াসে সহজে করতে পারবো এবং কম ডাউন পেমেন্টে সুলভ কিস্তিতে আমরা এই গাড়িটা আপনাদের হাতে তুলে দিতে পারবো। এর গাড়ির প্রাইস হচ্ছে, এই মাসে গাড়ির প্রাইস হচ্ছে 8,10,000 টাকা এক শোরুম প্রাইস। এই মাসে আমাদের কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে 17,400 টাকা গাড়ির উপরে, এবং এর সাথেও আপনি পাচ্ছেন 5,000 টাকার এক্সেসারি, মানে আপনি গাড়িতে যে কোনো জিনিস 5,000 টাকার মধ্যে আপনি লাগিয়ে নিতে পারেন, তার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হচ্ছে না। যদি 5,000-এর ঊর্ধ্বে যদি আপনার বিল হয় সেটা আপনাকে পে করতে হবে। বাকি যদি গাড়ি আপনাদের কারো ভালো লাগে, গাড়ি যদি কেনার ইচ্ছা থাকে, আমি অ্যাজ এ মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা সেলস কনসালটেন্ট শিবরঞ্জন সিংহ, বাড়ি আমার মানিকচকেই, আমি মানিকচকের ব্রাঞ্চ ম্যানেজার। আমার মোবাইল নাম্বার মনে রাখবেন, আমার মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 9647840066। আপনারা শুনতে পেলেন, যদি মনে করেন যে গাড়ি নিব তাহলে স্যারের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর একটা জিনিস স্যার আপনাকে জিজ্ঞাসা করছি, যে হয়তো কোনো কাস্টমার যে আছে উনি তো এখন সবাই বিজি থাকে, তো কেউ যদি কোনো কাস্টমার মনে করেন যে না গাড়িটি ওনার কাছে নিয়ে যেতে, সেক্ষেত্রে কিন্তু আছে, যদি কোনো কাস্টমার মনে করে যে তিনি সময় দিতে পারছেন না, অনেক অনেক ব্যবসা বা বিজনেসম্যান আছেন, তাদের সময় দেওয়া আমাদের ওনাদের পক্ষে সম্ভব হন না। যদি ওনারা মনে করেন যে না এই গাড়িটা ওনাদের কাছে নিয়ে গিয়ে আমাকে ডেমো দিতে হবে, তাতেও আমাদের কোম্পানি প্রতিজ্ঞাবদ্ধ যে তাকে সব রকমের সাহায্য আমরা আমাদের তরফ থেকে, কোম্পানির তরফ থেকে সব রকমের সাহায্য আমি ওনাদেরকে করব। যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, মোবাইল নাম্বার বলে দেওয়া হয়েছে। এবং আপনার শোরুমের যে ব্রাঞ্চের যে ঠিকানা, অ্যাড্রেস এবং সেটা এবং আশেপাশে লোকেশনটা বলে দেন। আমাদের লোকেশন হচ্ছে মানিকচক স্ট্যান্ড থেকে 100-150 মিটার দূরেই, বাজাজ শোরুমের পাশেই আমাদের মাহিন্দ্রা শোরুম। এখানে জানুয়ারির 6 তারিখ থেকে আমাদের এখানে উদ্বোধন হয়েছে এবং আমাদের ওপেন থাকে সকাল 10টা থেকে শুরু করে সন্ধ্যা 6:30 পর্যন্ত। আমরা সব এই শোরুম সবসময় ওপেন থাকে। তা আপনারা স্যারের কাছ থেকে শুনতে পেলেন, তা আপনারা যদি মানিকচকের বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই আপনাদেরকে বলব যোগাযোগ করুন, এবং খুব কম বাজেটের পিকআপ এসছে, খুব কম বাজেটের মধ্যে একটা ভালো পিকআপ লঞ্চ করেছে, তা আপনারা অতি সত্বর যোগাযোগ করুন। তা এই বলে আমরা আমাদের ভিডিওটি এখানে শেষ করছি, পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।